বাবা হলেন একটি বাড়ির ছাদ, যে নিজে পুড়ে সন্তানদের ছায়া দেয় কিন্তু মুখ ফুটে কিছু বলে না। বাবার চলে যাওয়ার শোক কখনো ভোলা যাবে না, বাবার অভাব কখনো পূরণ হবে না। বাবা, তুমি চিরকাল আমাদের হৃদয়ে জীবন্ত থাকবে। তোমার স্বপ্নগুলো পূরণ করতে না পেরে আজ আমি অপরাধী বোধ করছি। ক্ষমা করো বাবা, আমি হলাম তোমার যত্নে লালন করা অযোগ্য সন্তান। মনে পড়ে বাবার সেই শক্তিশালী হাত, যা আমার ছোট্ট হাত ধরে সারা পৃথিবী দেখিয়েছিল। আজ সেই হাত স্পর্শ করার তীব্র ইচ্ছায় হৃদয় কাঁপছে। মিস ইউ বাবা, তোমাকে খুব মনে পড়ছে আজ। বাবা, তুমি ছিলে আমার সব। বাবা, তুমি ছিলে আমার আশ্রয়। বাবা, তুমি চলে গেলেও আমি তোমারই পথে চলব। বাবার কাছে কত কথা বলা হয়নি, কত অনুভূতি প্রকাশ করা হয়নি, এখন সব কিছু মনে স্মৃতি হয়ে বেঁচে থাকবে। আমার বাবা কেবল বাবা ছিলেন না, তিনি ছিলেন আমার সবচেয়ে ভালো বন্ধু। আজ সেই বন্ধুকে হারিয়ে নিজের জীবনে অন্ধকারের ছায়া এসেছে। একজন সন্তানের কাছে বাবার চলে যাওয়া শুধু মৃত্যু নয়, জীবনের এক অংশ বিলীন হয়ে যাওয়ার সমান। তোমার ছেলে হিসেবে গর্বিত ছিলাম, তোমার ভালোবাসায় পরিপূর্ণ ছিলাম। বাবা, তুমি চলে গেলেও আমার জীবনে অমর হয়ে থাকবে। প্রতিদিন তোমার জন্য অপেক্ষা করি, প্রতি মুহূর্তে তোমার স্পর্শ অনুভব করি। বাবা, তুমি আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ, তোমার অভাবে জীবন যেন অসম্পূর্ণ। বাবা, তুমি আমাকে শিখিয়েছ কঠোর পরিশ্রম, তুমি আমাকে শিখিয়েছ সততা, তুমি আমাকে শিখিয়েছ ভালোবাসা। তাই আমি তোমাকে মিস করব আমার সারা জীবন ধরে। যখন বাবা থাকেন তখন তার মূল্য বুঝি না, বাবা চলে গেলে বুঝতে হয় কতটা শূন্যতা তৈরি হয় জীবনে। বাবার মৃত্যুতে শুধু আমি একা হইনি, একা হয়ে গেছে আমার স্বপ্ন, আমার আশা, আমার সব কিছু।